হাই বন্ধুরা, আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। এবার সিস্টেমটা একটু চেঞ্জ। এইখানে কিছু রিপেয়ার কাজ হয়, যেগুলো হচ্ছে আপনার সমস্ত রকমের ব্যাটারি, যেমন হচ্ছে লিথিয়াম, অ্যাসিড ব্যাটারি, সমস্ত ব্যাটারি রিপেয়ার করা হয়। এবং নতুন যে সমস্ত লিথিয়াম ব্যাটারি টোটোর জন্য, বাইকের জন্যে, স্কুটির জন্যে, সেগুলো নতুন তৈরি করা হয় এবং রিপেয়ার করা হয়। যেমন এই লিথিয়াম ব্যাটারিটা আজকে এসছে প্রবলেম, ওনার বিএমএস শর্ট, আর এই সমস্তগুলো সব রিপেয়ার চলছে। এইগুলো আপনার অ্যাসিড ব্যাটারি, এগুলো কাজ কমপ্লিট এবং চার্জে বসানো আছে। থ্যাংক ইউ।